আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে ভিন্ন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো একটা ফ্ল্যাট লক মেশিনের মাত্র 4 থেকে 5 মিনিটের ব্যবধানে মেশিনের পুরাতন অয়েল ফেলে নতুন অয়েল দেওয়া। তো কিভাবে এটা সম্ভব সেই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই একটা ট্রে আছে। এই ট্রেটা আমরা তৈরি করছি, এটা একটা ড্রেনের মতো তৈরি করছি আমরা। 3 দিকে ভাঁজ করে একদিক ওপেন রেখে আমরা ড্রেনটা বানাইছি। এটা একটা অ্যালুমিনিয়াম দিয়ে বানাইছি। আপনারা ইচ্ছা করলে কোনো প্লেন শিট দিয়া, কোনো লোহা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি এটা ড্রেনটা মেশিনের যেখান থেকে অয়েল বের হবে সেই সাকশনটাই দিয়ে দিলাম। এখন আমি মেশিনটা একটু উঁচা করার জন্য আমরা এই অ্যাঙ্গেলটা ব্যবহার করতে পারি। মাধ্যমে আমাদের মেশিনটা একদিকে একটু উঁচা হবে, যার কারণে মেশিনটা একদিকে স্লট হয়ে মেশিনের অয়েলটা নিচে নামবে। তো এখন আমরা এখানে ইউজ করতে পারি, কোনো ড্রাম ইউজ করতে পারি যে অয়েলটা যে পড়বে, কোনো মেশিনের ড্রয়ার ইউজ করতে পারি, অর্থাৎ অয়েলটা যেন ফ্লোরে না পড়ে এর জন্য আমি কোনো বড় টাইপের কোনো পাত্র ব্যবহার করতে পারি। আমি এখানে একটা ড্রয়ার ব্যবহার করছি সামথিং, শুধু ভিডিওটা তৈরি করার জন্য। তো এখন আমরা কি করব, মেশিনের যে অয়েলের যে স্ক্রুটা আছে যেখান দিয়ে অয়েল বের হয় সেই স্ক্রুটা আমি খুলব। খোলার পরে স্ক্রুটা সাইডে রাখার পরে দেখেন অয়েলটা বের হচ্ছে। এই মেশিনের অয়েলটা একদম নষ্ট হয়ে গেছে, যার কারণেই আমাদের অয়েলটা চেঞ্জ করা। অয়েলটা নষ্ট হয় কিভাবে আমরা বুঝবো? অয়েলটা নষ্ট হয় যখন অয়েলের কালারটা চেঞ্জ হয়ে যায়, তখনই আমরা বুঝতে পারি যে মেশিনের অয়েলটা নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি একটা ভালো একটা ফ্রেশ অয়েল থাকবে, একদম পানির মতো একদম অয়েলটা থাকবে যদি ভালো অয়েল থাকে। আর যদি নষ্ট হয় অয়েলের বিভিন্ন রং আসতে পারে, লাল আসতে পারে, অনেক দিন পুরাতন হইলে নীল কালার আসতে পারে। কিন্তু আমরা অয়েলটা নষ্ট হয়েছে বিদায় এই মেশিনের অয়েলটা চেঞ্জ করতেছি। তো আমরা এখানে যে মাধ্যমগুলো ব্যবহার করছি, এইখানে আপনারা এই মাধ্যমগুলো ব্যবহার করে একটা রানিং লাইনেও মাত্র 5 মিনিটের ব্যবধানে একদম সেফটি রেখে এখানে অয়েল চেঞ্জ করা পসিবল। তো এই কাজটা আপনারাও করতে পারেন, ট্রাই করে দেখেন। এইটা এতে করে আপনার প্রোডাকশন বৃদ্ধি হবে এবং সময় কম লাগবে। আপনি অন্য একটা কাজ করতে পারবেন। যত সময় আপনি অয়েল চেঞ্জ করতে সময় ব্যয় করতেন, এখানে সময়ের অপচয়টা কমবে। এখন আমি কি করব, এই মেশিনের যে স্ক্রুটা আছে, অয়েল স্ক্রুটা যে আছে, সেই স্ক্রুটা আমরা সুন্দরভাবে টাইট করে লাগিয়ে দেব। তারপরে আমি যে আমার যে ট্রেটা আছে সেই ট্রেটা আমি নিয়ে নেব এবং মেশিনের যে মেশিনের অয়েল দেওয়ার আগে মেশিনের কি করতে হবে, এই স্ক্রুটা খুব ভালোভাবে টাইট দিয়ে আটকায় দিতে হবে। আমি এখন মেশিনের নতুন অয়েল দেব। নতুন অয়েল দিতে গেলে আমার যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মেশিনে ওভার অয়েল হচ্ছে কি না। ওভার অয়েল দেওয়া যাবে না, এবং কি আমার মেশিনের লো দেওয়া যাবে না। অয়েল যদি আমি কম দিই তাহলে মেশিনে অয়েল উঠবে না, তাহলে মেশিন আবারও জ্যাম হওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য আমি অয়েল দেওয়ার সময় বারবার অয়েল মিটারটা একটু চেক করে নিব। অয়েল দেওয়ার স্ট্যান্ডার্ড মিটার হচ্ছে যে ওখানে 2টা দাগ থাকবে, সেই দাগের মাঝামাঝি দেব। দাগের উপরে উঠলে হাই হবে এবং নিচে থাকলে লো হবে। এর জন্য আমার 2 দাগের মাঝখানে অয়েলটা দিতে হবে। তো এই যে মিটারটা দেখতে পাচ্ছি, লাল 2টা দাগ দেওয়া থাকবে, যে কোনো মেশিনেই থাকে এই মার্কটা। তো এই সময় আমি কি করব, 2 দাগের মাঝামাঝি অয়েলটা রাখবো। এটা হলো স্ট্যান্ডার্ড। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই। আরও আপনাদের নতুন কোন ধরনের ভিডিও চান সেই ভিডিওগুলো শিখতে চাইলে এবং জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ।